একদিন একটি পিঁপড়ে নদীর ধারে পানি খেতে গিয়ে হঠাৎ পড়ে গেল। ছোট্ট পিঁপড়েটি প্রাণপণে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। একসময় একটি কবুতর গাছের ডালে বসে সবকিছু দেখছিল। সে সঙ্গে সঙ্গে একটি পাতা ছিঁড়ে নদীতে ফেলে দিল। পিঁপড়েটি সেই পাতাটিতে উঠে পড়ল এবং নিজেকে বাঁচাতে পারল। কয়েকদিন পর সেই পিঁপড়েটি হাঁটছিল। হঠাৎ সে দেখল এক লোক গাছের নিচে বন্দুক তাক করে সেই কবুতরটিকে মারতে যাচ্ছে। পিঁপড়েটি দেরি না করে লোকটির পায়ে কামড় দিল। লোকটি ব্যথায় চমকে উঠল, বন্দুক মাটি পড়ে গেল। কবুতরটি শব্দ শুনে উড়ে পালালো।